আপনি? কাকা, আপনি কি? আপনাকে তো আগে কখনো এই গ্রামে দেখিনি। কোথা থেকে এলেন? আগে তো আপনাকে আমি এই গ্রামে দেখিনি। অনেক দূর থেকে এসেছি মা। পথ খুব দীর্ঘ ছিল, আর আমার গলা তৃষ্ণায় শুকিয়ে গেছে। কিছু দূর এগুতেই আর সহ্য করতে পারছি না। ধন্য হও মা, তুমি ধন্য হও। তোমার এই কৃপা আমি কখনো ভুলব না। তোমার এই ছোট কাজই অনেক বড়। কাকা, আমি তো শুধু পানি দিয়েছি, বড় কিছু তো দিতে পারিনি। দেখিস মেয়ে, তোর হাড়ির খাবার কখনো শেষ হবে না। এই পানি যেমন নিঃশব্দে জীবন দেয়, তেমনি তোর সৎ হৃদয় সবাইকে তৃপ্তি দেবে। শুধু মনে রেখো, সবই ওপরওয়ালার ইচ্ছায়, বুঝলে? সত্যি কাকা, আমার ছোট্ট হাড়ি বড় হতে পারে? হ্যাঁ রে মা, তোর হৃদয় বড়, তাই তোর ছোট হাড়ি এখন থেকে বড় হবে। দয়ার ভালোবাসা শুধু ভাগ করার জন্যই নয়, ভালোবাসার শক্তি এই হাড়িকে ভরে রাখে রে। সত্যি কি আমার হাড়ি বড় হবে? আমি সবাইকে খাওয়াতে পারবো কাকা? বিশ্বাস রাখ, যা আসে তা তোর বিশ্বাস আর পরিশ্রমের জন্য। আজ আবার কি হবে? চাল নেই, ডাল নেই, কিছুই সে নেই। কি রান্না করব? কি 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 হলো এটা? আমার হাড়িতে ভাত? ভাত কোথা থেকে এলো? আর এটা এটা কি করে সম্ভব? হাড়ির ভেতর থেকে ধোঁয়ার মতো সুগন্ধ ঘরে ছড়িয়ে যায়। সে ধীরে ধীরে হাড়ি ধরে বাইরে চলে আসে। চোখে বিস্ময়, মুখে অদ্ভুত শান্তি। হারি, এত ভাত তুমি চাল কোথায় পেলে? এটা নিশ্চয়ই ওই বৃদ্ধের আশীর্বাদ। তিনি বলেছিলেন সব ঠিক হয়ে যাবে। উপরওয়ালা, তুমি তো জানো আমি সব সময় ভাগ করেই খেতে চাই। এখন আমি সবাইকে খাওয়াতে পারবো। তোমার ছোট হাড়ি সত্যি বড় হয়ে গেছে। উপরওয়ালা তোমার ভালোবাসা, ধৈর্য এবং সাহসের জন্য তোমাকে আশীর্বাদ দিয়েছেন। ছোট বউ, তোমার এই ছোট হাড়ি এখন বড় হাড়ি রে। এখন সবাই খেতে পারবে, কোনো আর অভাব থাকবে না। হ্যাঁ গো কাকিমা, আর কাউকে না খেয়ে থাকতে হবে না। আমি ভুল করেছি, তার ধৈর্য আর ভালোবাসা দেখেছি। এতদিনে আমি বুঝলাম আমাদের অহংকার আমাদের কত ক্ষতি করেছে। সত্যি মা, ওই ছোট হাড়ি সব মানুষের জন্য বড় হয়ে গেছে। আমরাই ভুল করেছি, আমাদের ক্ষমা করে দাও। গ্রামের সব মানুষ ক্ষুধা পেলে ছোট বউয়ের বাড়িতে চলে আসে। সবাই পেট পুরে খায়। ছোট বউয়ের ভালোবাসা, ধৈর্য ও দয়া অল্প ভাতের হাড়ি এমন ভাবে ভরা রাখলো যে পুরো গ্রাম তৃপ্তি পেল। ছোট হাড়ি বড় হয়ে সব কষ্টকে জয় করলো। শাশুড়ি, বড় বউ এবং গ্রামের সবাই শিখল ভালোবাসা ও দয়া সবকিছুর চেয়ে বড়। হাসি, কৃতজ্ঞতা আর শান্তি এবং একতার বার্তা ভরে গেল গ্রামে। আল্লাহ, গ্রামের সবাই ক্ষুধার্ত, কেউ না খেয়ে থাকবে। আমি চাইছি সবাই খাক।
দেখেছো, নন্দিনী আপা নিজের হাড়ি নিয়ে এসেছে। এটা কি সম্ভব? আপা, আমাদের বাচ্চারা ক্ষুধার্ত ছিল, আপনি আসলেই তারা খেতে পারবে কিছু। চলো সবাই, সবাই থালা নিয়ে নাও। আল্লাহ সাহায্য করুক, আর কেউ না খেয়ে থাকবে না। হ্যাঁ, দেখেছো, হাড়ি ফুরোতেই চাইছে না। ছোট বউয়ের হাড়ি সত্যি বড় হয়ে গেছে। মা, সবাই খাচ্ছে, কেউ অভাব পায় না মা। হ্যাঁ, আমরা ভুল করেছি, আর ধৈর্য ভালোবাসাও দেখেছি। আমি বুঝলাম আমাদের অহংকার আমাদের কত বড় ক্ষতি করেছে। সত্যি, ওর ছোট হাড়ি সব মানুষের জন্য বড় হয়ে গেছে। আমরাই ভুল করেছি। আপা, আল্লাহ আপনার ভালোবাসা দেখেছেন। এই গ্রামে এত মানুষ খুশি হলো শুধুমাত্র আপনার জন্যেই। আল্লাহর রহমতে এই ছোট হাড়ি এখন বড় হাড়ি, আর কেউ না খেয়ে থাকবে না। সবাই খাবে, সবাই তৃপ্ত হবে। দেখি না, এখন কমলা বেগম আর শিলা তাদের অহংকার, কৃপণতা আর ছোট বউয়ের ভালোবাসার সামনে কোনো মূল্য রাখে না। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, ভালোবাসা আর দয়া সবকিছুর চেয়ে বড়। আমাদের অহংকার আর রাগ কোনো কাজে আসে না। আল্লাহ, এই ছোট হাড়ি এখন বড় হয়ে গেছে, সবাই খাচ্ছে, কেউ অভাব পায় না। আশা করি এই গ্রামে সবাই একসাথে সুখী থাকবে। ছোট বউয়ের ভালোবাসা, ধৈর্য ও দয়া অল্প ভাতের হাড়ি এমন ভাবে ভরা রাখলো যে পুরো গ্রাম তৃপ্তি করে খেল। ছোট হাড়ি বড় হয়ে সবার কষ্ট জয় করল। শাশুড়ি, বড় বউ এবং গ্রামের সবাই শিখল ভালোবাসা আর দয়া সবকিছুর চেয়ে বড়। হাসি, কৃতজ্ঞতা আর শান্তি এবং একতার বার্তা ভরে গেল গ্রামে। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আর হ্যাঁ, লাইক আর কমেন্ট করতেও ভুলবেন না কিন্তু।